আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে একটা এলইডি টিভি রিপেয়ার করে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এখানে একটা এলইডি টিভি চলতেছে। এটার মূলত কি প্রবলেম? এটার প্রবলেম হয়েছে ছবি লেখা এগুলা উল্টা দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমি এই রিমোটের মাধ্যমে আপনাদের ফাংশনগুলো একটু দেখাই। তো দেখুন বন্ধুরা, দেখুন এটা হচ্ছে ওয়ালটন টিভি। এটা মডেল নাম্বার হচ্ছে W32Q20 এর মডেল নাম্বার। তো এটা ওয়ালটন টিভি। দেখুন এর পিকচারগুলো উল্টা আসতেছে, আর এর মেনু ফাংশনগুলো দেখুন, লেখাগুলা দেখুন সব উল্টা আসতেছে। তো এখন এটা কিভাবে আমরা ফ্যাক্টরি সেটিং বের করব, মূলত এটাই হচ্ছে আপনাদের ক্লিয়ারভাবে দেখাই দেব যে এর ফ্যাক্টরি কোডটি কী, এবং কোনো সফটওয়্যার দেওয়া লাগবে না। এটা শুধু রিমোটের মাধ্যমে আমরা এখন এটা রিপেয়ার করে আপনাদের দেখাবো, আর টিভিটি খোলাও লাগবে না। অনেক সময় আছে যে ফাংশনগুলো ফ্যাক্টরি সেটিংয়ে যদি না থাকে, সেক্ষেত্রে সফটওয়্যার দিতে হয় ইউএসবি পোর্ট দিয়ে। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের কোড দিয়ে দেখাই দেব। অনেকে অনেক রকমের কোড বলে, তো আমি যেই কোডটি দিচ্ছি এই কোড দিয়ে আপনাদের 100% ফ্যাক্টরি সেটিংটি বের হবে। তো সবার প্রথমে আপনারা তো দেখলেন ছবিটা উল্টা হয়ে আছে। তো এখন সবার প্রথমে রিমোটের ভিতরে এখানে মেনু ফাংশন যাওয়া লাগবে না, আছে বিভিন্ন সিস্টেম। এখানে মেনু ফাংশন গিয়ে কালারে গিয়ে আপনারা কোড আছে সেই কোডটি দিলেও হয়। তা আমি এই কোডটি দেব না, আমি যেটি দেব সেটি হলো শর্টসে চাপ দিতে হবে একটা। দেখুন বন্ধুরা, এখানে রিমোটের ভিতরে এই যে শর্টস লেখা আছে, দেখবেন শর্টস চাপার পরে 2580 চাপ দেব। 2580 চাপ দিলে আমাদের মেনু ফাংশনটি ওপেন হয়ে আসবে, ফ্যাক্টরি সেটিংটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা দেখুন, আমি শর্টস চাপ দিলাম একটা, তারপরে 2580। তো বন্ধুরা একটু লেট হয়ে গেছে, এই জন্য আসে নাই। তো যখন তখন টাচ করতে হবে শর্টস 2580। তো বন্ধুরা দেখুন, আমাদের এই পাশে কর্নারে আমাদের ফ্যাক্টরি সেটিংটি ওপেন হয়ে আছে। দেখুন বন্ধুরা, এখানে যে ফ্যাক্টরি সেটিংটি আসলো। তো বন্ধুরা, এখানে ফ্যাক্টরি সেটিংটি ওপেন করার পরে আমরা এখানে যে কি অপশনগুলো দেখতে পাচ্ছি দেখুন একটু। এখানে 12টি অপশন আছে। তো 12টি অপশনের ভিতরে আমরা সবার প্রথমে যাব প্যানেল সেটিংস বলে একটা অপশন আসে। দেখুন এই যে 7 নম্বরে প্যানেল সেটিং অপশনটি আছে, এটা আমরা 7 নম্বরে যাব। এখানে আমরা 7 নম্বরে যাওয়ার জন্য এখানে যে 4টা সুইচ আছে, এই 4টা সুইচের মাধ্যমে আমরা এই নিচের সুইচটা চাপ দিলে আমরা নিচের দিকে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন, এখানে যে ফাংশনগুলো আছে এক একটার এক এক রকমের কাজ আছে। তো আমরা জাস্ট আজকের মিরর অপশনটি নিয়ে কথা বলবো, এই জন্য আমরা প্যানেল সেটিংয়ে যাব। তো বন্ধুরা দেখুন, 8-এ চলে গেছি, 7 নম্বরে আমাদের প্যানেল সেটিং। তো আমরা এই 7 নম্বরে আসার পরে এখানে যে বাটনটি আছে সাউন্ড, মানে সাইটের যে বাটনটি, এখানে একটা চাপ দেব। তো দেখুন, চাপ দেওয়ার পরে এখানে আমাদের কিছু অপশন আসছে। যাই হোক, আমি এখন এখানে মানে লেখাগুলো উল্টা আছে, এই জন্য আপনাদের বুঝতে একটু প্রবলেম হতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি এই কথা অনুযায়ী আপনারা যাবেন, ঠিক আছে? সবার প্রথমে তো ফ্যাক্টরি সেটিংটি ওপেন করবেন। ওপেন করার পরে যে প্যানেল সেটিংয়ে যাবেন, 7 নম্বরে প্যানেল সেটিংয়ে যাবেন। আর আপনাদের ওখানে 7-এ থাকুক 8-এ থাকুক যেখানে থাকুক না কেন, এটা কোনো বিষয় না, প্যানেল সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে দেখবেন নিচের দিকে আসবেন, নিচের দিকে এখানে যে কোনো একটা অপশনে আপনাদের মিরর অপশন লেখা থাকবে। এখানে দেখুন এই 10 নম্বরে মিরর অপশন আছে, মিরর অপশনটি অন আছে, ঠিক আছে? তো বন্ধুরা, এই মিরর অপশনটি যদি আমি এখন এই সাইটের বাটনটি চাপ দিয়ে দেই, চাপ দিলে এটা অফ হয়ে যাবে। অফ হলে আমাদের সেটিংটি ঘুরে যাবে। দেখুন এই সাইটে চাপ দিলাম, এখানে দেখুন ফাংশনটি যেই অফ হয়েছে, অফ হওয়ার কারণে পুরো সেটিংটি পুরো ডিসপ্লের লেখাগুলা উল্টার থেকে সোজা হয়ে গেছে, ঠিক আছে? আমি যদি এখানে আবার অন করে দেই,
দেখুন বন্ধুরা, আমি যদি এখানে লেখাটি অন করে দেই তাহলে আমার পিকচারটি আবার উল্টায় যাবে। তো এই কী জন্য এই অপশনটি রাখা হয়েছে আপনারা তো জানেন না, তারপরেও অনেকে হয়তো জানে। তো যে জন্য এই অপশনটি রাখা হয়েছে, আপনি যদি নতুন একটা প্যানেল লাগান, নতুন একটা প্যানেল এনে লাগান, সেই প্যানেলের ভিতরে আপনাদের ছবিটা উল্টা আসতে পারে, ঠিক আছে। তো সার্কিট একই থাকবে, যদি প্যানেলের ছবিগুলো উল্টা আসে সেক্ষেত্রে আমাদের এই মিরর অপশনে গিয়ে এটা ঠিক করতে হয়। তো যখনই অফ থাকবে তাহলে উল্টা দেখালে অন করতে হবে, আর অন থাকলে অফ করতে হবে। এটা অন অফ যে কোনো একটা করলেই ছবিটা সোজা হয়ে আসবে, ঠিক আছে। আমার অন ছিল, অফ করে দিলাম, উল্টা থেকে সোজা হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবেই মূলত আমরা এই কাজগুলো করে থাকি। তো এখান থেকে যখনই আমরা বের হওয়ার জন্য এখানে যে মেনু ফাংশন আছে, তো আবার ব্যাকে আসলাম, মেনু ফাংশন চাপ দিয়ে। তো অবশ্যই আপনারা প্যানেল সেটিংয়ে গিয়ে মিরর অপশনে গিয়ে ওকে করবেন। এখানে দেখুন EXIT, এটার ভিতরে চাপ দিলে আপনারা এক চান্সে ব্যাকে চলে আসতে পারবেন। তো আমাদের এখন কিন্তু আমাদের পুরো ফাংশনগুলা ডিসপ্লেটি উল্টা থেকে সোজা হয়ে গেল। তো বন্ধুরা, মেনু ফাংশনের লেখাগুলো দেখুন, সব কিছু ঠিক হয়ে গেল। তো এভাবেই মূলত আমরা কাজগুলা করে থাকি। তো বন্ধুরা, এভাবে আপনারা কাজগুলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। নুরনবী ইলেকট্রনিক্স চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।